সোনার দেশ। তোমার তোমার শুনটা কোথায়? শুনটা কোথায়? চলো এসো। এখনো বুঝে গেছে মা যাবে, বাবা যাবে। বাবাই তুই রেডি? হ্যাঁ, জুতো পরছি মা। চল তাড়াতাড়ি। হ্যাঁ, পরে নি। না না, হড়বড়ি নেই, তাড়াতাড়ি কর। হ্যাঁ, কিছু হবে না। বাবা তুমি ভুটুকে নিয়েই যাবে? ও বাবা, ওর বাচ্চা ছাড়বে কেন? তোমরা তোমাদের বাচ্চা ছাড়ো। দেখো কি সুন্দর ভুটুকে কোলে নিয়ে। ওরে বাবারে, ওরে বাবারে। ভুতু ভুতু দাঁড়াও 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 দাঁড়াও, যেও না যেও না যেও না, আগে যেও না, আমরা এইদিকে যাব। ও এদিকে যাবো, এদিকে এদিকে। এদিকে যাব, স্টেশনে যাব। চলো, ট্রেন ধরতে হবে। চলো চলো চলো। নমস্কার, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্মৃতিজ ওয়ার্ল্ড। কেমন আছো তোমরা? আমি মোটামুটি আছি গো। হাতে ব্যথা তোমরা নিঃসন্দেহে জানো। সেই ট্যাবলেট খেয়ে আর মালিশ লাগিয়ে হাতে ব্যথা কমিয়ে এখান ওখান ঘুরছি একটু করে। মেয়ে তো সবসময় বলছে ফোন হাত দেবে না দেবে না। যাই হোক, এখন ওরাই একটু করে হেল্প করে দেয়। আর মাঝে মধ্যে না ধরলে হয়? তোমাদের ভালোবাসাটা যাবে কোথায় বলো? তোমাদের ভালোবাসার জন্যই তো ফোনটা ছাড়তে পারছি না। তবে দেখি কতদিন। দেখো, আমরা তো এই বাস স্ট্যান্ড পৌঁছে গেছি। এখানের বাস স্ট্যান্ডের নিয়ম জানো তো? এই যে বোর্ডটা দেখছো, এটা বাস স্টপের বোর্ড। এই বাস স্টপেই কিন্তু বাসটা দাঁড়াবে। আর আকাশটা কত ভালো লাগছে দেখো, দেখি তো। এই বাস স্টপে এই বোর্ডের কাছেই বাস দাঁড়াবে, কোথাও আগা পিছা দাঁড়াবেই না। তো সেটাও একটা দেখে ভালো লাগলো। আর এখানে বাসে ওঠারও অনেক কিছুই নিয়ম আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বাস আসুক, ততক্ষণ আমরা দাঁড়িয়ে আছি। দেখো এই তো বাস এসেই গেল। দেখো বাসে উঠছি। এই দেখেছো এখানে আমার মেয়ে কার্ড পাঞ্চ করলো, ওর বাবার, আমার আর ওর। দেখো তো এখানে কোনো কন্ট্রাক্টর নেই, শুধু বাসের ড্রাইভার। আর এই দেখো ছেলেও করলো পাঞ্চ। যেই উঠবে সেই পাঞ্চ করে ভেতরে যাবে, ব্যাস হয়ে গেল বাসের টিকিট কাটা। কোনো টিকিট নেই, কোনো পয়সা কেউ নেবে না। ব্যাস যদি সিট আছে যে যেখানে বসে পড়ো। এখানে খুব সুন্দর সিস্টেম স্ট্রোলার রাখার। এখানে তো স্ট্রোলার ছাড়া ছোটো বাচ্চা হোক বয়স্ক হোক, ওদের তো স্ট্রোলার লাগেই লাগে। স্ট্রোলার রাখারও জায়গা আছে। দেখো সিটের সামনে যে এই রড আছে, এই রডের কাছে দেখেছো লাল বোতামটা? এই লাল বোতামটা টিপলেই কিন্তু বাস দাঁড়ায়, নইলে কিন্তু দাঁড়াবে না। বা কোনো বাস স্টপে এসেছে, তারা তো জানবে হয়তো প্যাসেঞ্জার নেই, তো দাঁড়াবে না। ওই জন্য স্টপ আসলেই কিন্তু লাল বোতামটা টিপে দাও। দেখো কত বয়স্ক মানুষ, সে লাল বোতামটা টিপলো। দেখো বাস এবার বাস স্টপেই কিন্তু দাঁড়াবে, যে যেখানে সেখানে না। আর আমরা এসে গেছি স্টেশনে। এটা হচ্ছে সিলেট গ্রিন স্টেশন। দেখো কত বড় একটা স্টেশন। আর এটা স্টেশনের সাথে এটা ডিপো, এখানে ট্রেন ডিপো। সব ট্রেন এখানে আসে, এসে ওয়াশ করায়। ট্রেনের যাই কিছু কাজ থাকে এই ডিপোতে দাঁড়িয়েই করে, সেটা তো তোমাদের সব জানাই আছে ডিপোতে কি হয় কি না। আর এই স্টেশনে আমরা কোনো দিন আসিনি, এটা প্রথমবার। কারণ ওদের বাড়ির সামনে যে স্টেশন সেখানে অনেকবারই গেছি। এই স্টেশনে এই এখন আসলাম, ওরা আসে। আর দেখেছো এই যে ইয়েলো লাইনটা, এটা কিন্তু ক্রস করার নিয়ম নেই। আমি দেখলে ক্রস করে গেলাম খুশিতে। এটার জন্য আমার মেয়ে কিন্তু বকলো, বলছে এখানে নিয়ম নেই, এই ইয়েলো লাইনের এই পাটটায় দাঁড়িয়ে থাকতে হবে, যতক্ষণ ট্রেন না আসবে ততক্ষণ তুমি ক্রস করতে পারবে না। যাই হোক, এখন দেখো আমাদের ট্রেনটা আসছে। এই ট্রেন ধরে আমরা যাব। এখান থেকে আমরা যাব অ্যাবিউডে। দেখো ট্রেন তো এসেই গেল। এবার আমরা ঝটফট উঠে পড়ি। উঠে যাওয়ার পর আমরা কোথায় যাচ্ছি, কেমনে যাচ্ছি, নিঃসন্দেহে সাথে থেকো। দেখো আমরা কিন্তু অ্যাবিউডে নেমে গেলাম। এখান থেকে আমরা নেক্সট প্ল্যাটফর্ম থেকে অন্য একটা ট্রেন নেব। তো নেক্সট প্ল্যাটফর্ম যেতে দেখেছো, এখান থেকে 4 তলা পর্যন্ত এক্সেলেটারে উঠতে হচ্ছে। সেখান থেকে আবার 4 তলা উঠে আবার এই প্ল্যাটফর্ম চেঞ্জ করে অন্য প্ল্যাটফর্মের জন্য আবার আমরা এক্সেলেটার নেব, নিয়ে নিচে নামবো। তো এখানে সিস্টেমগুলো ভালোই লাগলো, সিঁড়ি ভাঙতে হলো না। তো আমরা অ্যাবিউডে দেখো একটা ট্রেন ধরলাম, কিন্তু ট্রেন ধরেই হতাশ হয়ে গেলাম। ছেলে এসে বললো মা আমি ব্যাগটা কিন্তু ভুলে গেছি ওই ট্রেনটায়। ব্যাস হয়ে গেল সব। আমরা মাথায় হাত পড়ে গেল, ব্যাগ ছেড়ে গেল, ট্রেন তো ছেড়ে চলে গেছে। এবার নতুন জায়গা কি করবি?
চিন্তায় পড়ে গেলাম। দেখো সবাই মিলে আমরা আলোচনা করছি, সবার মন খারাপ হয়ে গেল এই দেখে যে কি হলো রে বাবা। কিন্তু এত দূর রাস্তা এসে গেছি, তখন কি করব এখন? না ব্যাগটা নিতে কোন স্টেশনে যেতে হবে, সেখানে যেতে গেলে অনেক দূর, সেখানেও পারছি না যেতে। আর জামাই বলল কোনো চিন্তা নেই, আমি সাউথ ইস্টার্ন রেলওয়েকে টুইট করে দিয়েছি। আর ছেলেকে ফোন নাম্বার দিল, ছেলে ফোন করলো, করে ওরা বলল যে আমাদের এখানে আসবে, যে ডিপার্টমেন্টের ট্রেন ডিপার্টমেন্টের যারা ক্লিন করার লোক, ওরা যদি পায় তাহলে লস্ট অফ ফাউন্ড ডিপার্টমেন্টে ওরা জমা দেবে। তার জন্য ইমেল আইডি নিল, আমাদের বাড়ির অ্যাড্রেস নিল এবং বলল যে যদি আমরা পেয়ে যাই তোমরা 14 দিনের মাথায় বাড়িতে পেয়ে যাবে। তো ছেলের তো খুবই মন খারাপ, ফোন করছে। ওই ব্যাগের মধ্যে ওর কিছু এমনি দরকারি কাগজ ছিল, আর জলের বোতল ছিল, একটু জুসের বোতল ছিল, আর তার সাথে ছিল ওর রুমের চাবিটা। দেখেছো এখানেও সাইকেল স্ট্যান্ড আছে, বললাম না এখানে সব জায়গায় সাইকেল স্ট্যান্ড। এই ট্রেনে নেবে, অনেক অফিস যাবে, ফটফট সাইকেল এই নিয়ে নেয়, নিয়ে হয়তো অফিস চলে গেল, বা কারোর অন্য কাজের জন্য তারা এখান থেকে ক্যারি করে নেয়, সাইক্লিং করে যায় আসে। আর ছেলে দেখো সব জায়গায় ফোন করছে, এখন ফোনে ব্যস্ত। ওখানকার সাউথ ইস্টার্ন রেলওয়েকে ফোন করা হলো, টুইট তো করেই দিয়েছে জামাই। তো মন ভীষণই খারাপ, তোমরাও বুঝতেই পারছো। এখন ঠাকুরই মালিক, যদি ঠাকুর দেয় তাহলে চাবিটা পেয়ে যাব। আর এখানে দেখছো সব জায়গায় লেক আছে, এই থেমস নদীকে কেটে কেটে জল ঢুকিয়ে সব লেক করে রেখেছে, খুব সুন্দর। সব বোটিং করছে, কত সুন্দর। মাঝে মাঝে বিল্ডিং, লেকের ধারে ধারে উঁচু উঁচু বিল্ডিং, সব অফিস আর অফিস, খুবই ভালো লাগছে দেখতে। তো যাই হোক, তোমরা ঠাকুরকে ডাকো যেন আমার ছেলে ব্যাগটা পেয়ে যায়, তার সাথে যদি ওর কোনো দরকারি কাগজ থাকে সেগুলোও যেন পায়, চাবি পায়। যাই হোক, এখানে তো জামাই বলছে যে এখানে সাধারণত কেউ নেয় না, এখন পেয়ে গেলে ভালো, যেন চোরের হাতে না পড়ে। চোর তো সব জায়গাতেই থাকে ধরো, তবে কম বেশি। তো এখন যদি ওরা লস্ট অফ ফাউন্ডে থেকে যায় তাহলে তো পেয়েই যাব। তো আমাদের জন্য তোমরাও যেন ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন ব্যাগটা পেয়ে যায়। আমি তো ঠাকুরকে সবসময় ডাকছি যে ঠাকুর যেন পেয়ে যায়, কারণ চাবিটার খুব দরকার। ছেলে তো শুনেই ওর সাথে সাথে রুমের মালিককে জানিয়ে দিল যে চাবিটা হারিয়েছে। তো সে তো বলল যে একটা চাবি বানাতে 25 পাউন্ড লাগবে। এবার 25 পাউন্ড মানে জানো, 25 পাউন্ড মানে ইন্ডিয়ার হচ্ছে 2500 টাকার উপরে, প্রায় 2700 টাকার মতো। তো কি পরিমাণে লস হয়ে যাবে না। ছেলেটা পড়ার জন্য এসেছে, খুব মনটা খারাপ হয়ে গেল গো। ঘোরার জন্য এলাম, এত আনন্দ করে ঘুরবো ভাবলাম, কিন্তু মনটা তো সবসময় একটু চঞ্চল হচ্ছে। তো যাই হোক, দেখো আমার ফুল খুব ভাল লাগে, এই ফুলের জায়গাটা এসেছে, ফুল আর গাছ। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে দেখো কত সুন্দর সুন্দর ফুল। এখানে গ্রীষ্মকালে তো খুবই ফুল ফোটে, আর এখানে সব বাড়ি ফুল দিয়ে সাজায় এবং ভালো লাগে। এবং সব শপেই দেখছি চারিদিকে ফুলেরই গাছ, শুধু ফুলের গাছের চারা চারিদিক। Yes, well done. Well done. Good job, Dolly. এটা হচ্ছে আইসক্রিম খাবার জম, দেখেছো? আইসক্রিম তো বলতে পারে না, আফিন বলে। আফিন খাবে, আফিন খাবে, আফিন খাবে। দেখো এই বিল্ডিংয়ের ফাঁক দিয়ে যে উঁচুতে ট্রেনটা যাচ্ছে না, এই ট্রেনের নাকি কোনো ড্রাইভার নেই, এটা বিনা ড্রাইভারের ট্রেন। আমিও তো শুনে অবাক হলাম, এটা কি করে হয়? তো বললো হ্যাঁ মা, এই ট্রেনগুলোর কোনো ড্রাইভার নেই। তো যাই হোক, আমিও চড়বো, এসেছি যখন, আমি যদি চড়ি এবং সামনেই বসবো তাহলে তোমাদের দেখাবো। তো দেখাই যাক কতটা কি ঘুরতে পারছি, কতটা কি। মন তো ভালো নেই, বুঝতেই পারছো মনের অবস্থা। তার সত্ত্বেও এই সব দৃশ্য দেখে মন একদম ভুলে যাচ্ছে, আনন্দ হচ্ছে মাঝে সাঝে। এটা হচ্ছে জেপি মর্গানের অফিস। ইয়ে ওকে। এখানে এয়ারপোর্ট আছে, একটা বাজুতে এয়ারপোর্ট আছে।
এটা হচ্ছে ক্যানারি ওয়ার্ফ স্টেশন। এখানে সব বিখ্যাত ইনভেস্টমেন্ট ব্যাংকসের অফিস, বড় বড় মলস, এগুলো সব আছে। দেখো উপরে কিন্তু উঁচু উঁচু বিল্ডিং, আর নিচে দেখছো কেমন বাস যাচ্ছে রাস্তায়। তো এরকমভাবে কনস্ট্রাকশন করা আছে, সুন্দর, খুবই সুন্দর। কত সুন্দর ফুলগুলো সাজানো, খুব ভালো লাগলো দেখে। ঠিক মনে হচ্ছে একটা সুন্দর চাদর বিছানো আছে। আমরা হাঁটছি মার্কেটে। এই যে রাস্তাটা এইভাবে নিচের দিয়ে চলে যাচ্ছে, ওপরে পুরো বিল্ডিং আছে। তো এইভাবে এরা কনস্ট্রাকশন করেছে, খুব সুন্দর এটা দেখতে লাগে। এটা একটা বিল্ডিং এর মাঝখানে একটা ছোট পব এরা বানিয়ে রেখেছে, খুব সুন্দর। লোকজন এখানে বসে আনন্দ করতে পারে, বিয়ার খেতে পারে, নিজের লাঞ্চ করতে পারে, খুব সুন্দর। হ্যাঁ, যতই চলছি ততই দেখছি দুপাশারই শুধু রেস্টুরেন্ট, দুপাশারই পাব, দুপাশারই বড় বড় বিল্ডিং, ব্যাংকস, অফিস, তোমার সুন্দর সুন্দর ব্র্যান্ডেড দোকান। মানে দেখে একদম মন ভরে গেল। এত সুন্দর জায়গা, এত সুন্দর এরিয়া, খুবই ভালো লাগলো। বিল্ডিংয়ের কোনো শেষ কিনারাই পাচ্ছি না, যত হাঁটছি ততই দেখছি মানে নতুন নতুন বিল্ডিং, আর সবই কিন্তু অফিস, সব ব্যাংক। লন্ডন হচ্ছে ওয়ার্ল্ডের ফাইন্যান্সিয়াল হাব। দেখো এই মাঝখানে একটা জলের বানিয়ে রেখেছে, এত সুন্দর ফোয়ারাগুলো উঠছে, মানে ডিজাইন দেয়া। রাত্রিবেলা খুব ভালো লাগবে দেখতে, খুবই সুন্দর লাগবে। এখানে যাও যাও যাও। এই ক্যানেডি ওয়ার্ফ এরিয়াটা আগে একটা ডক ছিল, যেটাকে বন্দর বলে। তো এখানে সমুদ্র থেকে ওই টেমস নদীর উপর দিয়ে আসতো স্টিমারে করে, যেসব দেশে দেশে রাজত্ব করেছে সেই সব দেশ থেকে শিপে করে জিনিসগুলো আসতো এখানে। অনেক বড় পোর্ট ছিল এখানে, কেননা পুরো দেশ থেকে এখানে শিপে করে জিনিস আসা যাওয়া করতো। তো এটা সেকেন্ড বিশ্বযুদ্ধের সময় পুরো নষ্ট হয়ে গেছিলো, তখন থেকে দীর্ঘদিন এইভাবেই পড়েই ছিল। তো এখানকার গভর্নমেন্ট 1980 সালের পরে তারা ডিসিশন নিল যে এত সুন্দর হার্ট অফ সিটিতে এত সুন্দর এরিয়া একটা পড়ে আছে, তো এটাকে কীভাবে কাজে লাগানো যায়। তখন ওরা চিন্তাভাবনা করে এখানে পুরো দেশের ব্যাংক এখানে আছে, পুরো উঁচু উঁচু ফ্ল্যাটস তৈরি করেছে, পুরো ব্র্যান্ডেড শপ তৈরি করেছে, হোটেলস আছে, রেস্টুরেন্ট আছে, পাব আছে। তো লোকজন এখানে আসা যাওয়া করে, সময় কাটায়। যারা অফিসে কাজ করে তারা সবসময় আসছে। পুরো ট্রেন কানেক্টিভিটি সুন্দর, এখান থেকে যেখানে যাওয়ার আছে ট্রেনের লাইন। এইসব জায়গাগুলো আমি অনেক সিনেমায় দেখেছি, আমার বিশ্বাস হচ্ছে না যে আমি প্রেজেন্ট এখানে আছি। আর যেটা বললাম যে ড্রাইভারলেস ট্রেন, তো আমার সাথে জুড়ে থাকুন, আমিও দেখবো, আপনাদের দেখাবো যে কেমন এখানে ড্রাইভারলেস ট্রেন। কারণ আমারও প্রথমে বিশ্বাস হলো না সেটা কিভাবে হয়। আজকাল কি এত টেকনোলজির দুনিয়ায় সম্ভব হবে না? নিঃসন্দেহে হবে। আমি যখন দেখব আমি আপনাদের দেখাবো। আর আজকের ওয়েদারটা এত সুন্দর করেছে, এই এরিয়াটা আরও ঝকমক করে উঠেছে রৌদ্রের জন্য। আমার তো মনে হচ্ছে যে এটা স্বর্গের থেকে কোনো অংশেই কম না। মানে আমার মনে হয় স্বর্গ তো দেখিনি, তো মনে হচ্ছে স্বর্গও ফেল হয়ে যাবে, এত ভালো লাগলো দেখে, খুব ভালো লাগলো। আমার সাথে জুড়ে থাকুন, আমিও স্টেশনে যাব, আপনাদের নিয়ে যাব, এবং আপনারাও দেখুন যে বিনা ড্রাইভারওয়ালা কেমন ট্রেন হয়। তো আমরা তো এই তো স্টেশনে এসে গেছি, দেখে বুঝতেই পারছেন। ট্রেন আসলেই আমরা সেখানে উঠব, আর আমি যদি সামনের সিট পাই আমি তাহলে আপনাদের দেখাবো যে সত্যিই বিনা ইঞ্জিন এবং বিনা ড্রাইভারওয়ালা এই ট্রেন কীভাবে চলছে। তো সবাইকে অনেক ধন্যবাদ জানাই যারা আমার এই চ্যানেল দেখছেন, আর যারা নতুন নতুন দেখছো তাদেরকে অনেক রিকোয়েস্ট করছি যে তোমরা আমার চ্যানেল দেখো এবং সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো এবং এইভাবে আমাকে সাপোর্ট করে ভালো রেখো। দেখো এই তো আমি চড়ে গেছি,
তো দেখো ড্রাইভার নেই, কিন্তু একদম প্রথমে বসেছি তোমাদের দেখানোর জন্য। ঠিক মনে হচ্ছে টয় ট্রেনে চড়ছি কি না, মনে হচ্ছে কি না তোমরা আমাকে কমেন্টস বক্সে লিখে জানিও। তো আজকের মতন রাখলাম। আমরা এখন এখান থেকে আর একটা জায়গা যাব, তো সেটা আমি নেক্সট ব্লগে জানাবো। আর সেই ব্লগে আমি জানাতে পারবো যে আমার ছেলের ব্যাগটা পেলাম কি পাইনি। তো আজকের মতন রাখি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার চ্যানেল দেখে লাইক শেয়ার করে আমাকেও আনন্দে রেখো। ওকে, বাই বাই, টাটা। আর আমার দাদু ভাইকে অনেক ভালোবাসা দিও তোমরা সবাই। দাদু ভাই লাভ ইউ। খুব ভালো থেকো, আনন্দে থেকো। রাখলাম, বাই বাই।